তোর পেটে পাপ বড় হচ্ছে তুই আজকেই এই মুহূর্তেই অ্যাবর্শন করাবি আমি চাই না কোনো না বাচ্চা পৃথিবীর বুকে আসুক বড্ড ক্ষুদ্ধ হয়ে বলে চলে গেলেন বাবা আমার মাও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন পাশে চোখের কোণ জুড়ে শক্ত কঠিন তার অভিযোগ আমি মায়ের সামনে গিয়ে ধপ করে বসে পড়লাম হাতখানা ধরে বললাম আম্মু তুমি অন্তত আমায় বোঝো একটু আমি তো তোমার মেয়ে আমি কোনো ভুল করিনি আম্মুর ভাবমূর্তি পরিবর্তন হলো না উল্টো গর্জন তুলে বলল তোর পেটের সন্তানের বাবাকে আমি চুপ করে গেলাম আবার মাথা নত করে ফেললাম কি উত্তর দেব ভেবে পেলাম না মা তাচ্ছিল্য করে হাসলেন হাটটা ঝামটি মেরে সরিয়ে নিলেন বললেন কিছু পথ এগিয়ে গিয়ে তুই কি জানিস তোর পেটের ক্ষুদ্র মাংসপিণ্ডটাকে সমাজ স্বীকৃতি দিবে না সবাই কি ডাকবে জানিস না যায় আমি স্তম্ভিত হলাম নিষ্প্রভ দৃষ্টিতে চেয়ে রইলাম মায়ের যাবার পানি চোখ দিয়ে পড়তে লাগল গল নোনা জল নিজের মেদহীন পেটে হাত বোলালাম এ পেটের ভিতরে বড় হচ্ছে আরেকটি যান ডিপ ডিপ করে বাড়ছে হৃৎপিণ্ড কিভাবে মেরে ফেলবো ছোট যানটাকে কিভাবে। ওর তো কোনো দোষ নেই দোষটা সে নরপশুর যে আমার সতীত্ব হরণ করেছে ঠকিয়েছে ঠেলে দিয়েছে পৃথিবীর নিকৃষ্ট এক নরক পরিস্থিতিতে আমি সে রাতে ঘুমোতে পারলাম না কাঁদলাম প্রচণ্ড কাঁদলাম কখন যে ঘুমিয়ে পড়লাম আমার জানা নেই যখন ভাঙল ঘুম দেখতে পেলাম একটি ছোট নবজাতক হাত পা ছোড়াছড়ি করছে অ আ করে কি কি যেন বলছে তার নিজস্ব ভাষায় হাসছে খিলখিল করে পরক্ষণেই কে যেন ডাকল মা বলে পিছন ঘুরতেই আরেকটি শিশু হামা দিচ্ছে কখনো হাঁটবার চেষ্টা করে আসতে চাইছে আমার কাছে আমি বাবুটার মায়ায় পড়ে গেলাম দৌড়ে কোলে নিয়ে নিলাম বাবুটি হেসে কুটকুট আবারও কানে ভেসে এলো একটি ছোট্ট মেয়ে ফ্রক পরে এদিকে ওদিকে লুকোচুরি খেলছে আর চিৎকার করে বলছে আম্মু আম্মু খুঁজো আমায় আমি কই আমি আবেগে আপ্লুত এ যেন জান্নাতের ফুলের বাগিচায় বাচ্চাদের আসর আমি আবারও ছুটলাম ফোকলা দাঁতের হাসিতে চারিদিকে গম গম করছে আনন্দ উল্লাসে মুখরিত চতুর্দিক কিন্তু পরক্ষণই যেন ছেয়ে গেল নীল আকাশে কালো মেঘের ছায়া কেউ একজন হাতে তরোয়াল নিয়ে করলো তারা বাচ্চাগুলো চিৎকার করতে শুরু করল ছুটোছুটি করতে লাগলো একটু বাবু এসে লেপটে ধরল আমায় কান্না করতে করতে হিচকে তুলে ফেললো আদো বুলিতে বলল আম্মু তুমি আমাকে সত্যি মেরে ফেলবে আমাকে মেরো না মো আমাকে মেরো না আমার ঘুম ছুটে গেল চমকে উঠে বসে পড়লাম ঘেমে নে একাকার শরীর আজান পড়ছে তখন জলদি উঠে গেলাম ওয়াশরুমে অজু করে নামাজ বিছিয়ে সেজদায় পড়ে গেলাম আল্লাহর কাছে মাফ চাইলাম হাজারবার নিজের বোকামির জন্য বাচ্চার জীবনটা নষ্ট কিভাবে করি ভেবেই সিদ্ধান্ত নিলাম আমি বাচ্চাটাকে জন্ম দেবো ওরে ঘিরে না হয় হবে আমার নতুন জীবন আমি পেটে হাত রাখলাম সারা জীবনে ওইটুকুন সময় যেন ছিল আমার পৃথিবীর সব থেকে ভালো সময় শেষ রাতের আধার কাটল ভোর হলো সূর্যের আলোয় ফলক হলো পৃথিবীর বুক বাবা মাকে চিঠিতে লিখে জানিয়ে দিলাম আমার ডিসিশন এরপর বেগ হাতে বেরিয়ে পড়লাম অজানা পথে এরপর দিন গড়িয়ে যেতে লাগলো রাত হতো নিয়ম করে একদিন ভোরের আলোর সঙ্গে ছোট একটি ঘরে নবজাতকের কান্নার আওয়াজ গঞ্জন তুলল মা হলাম আমি ছোটো ফুটফুটে পড়ি আমার ঘর আলোকিত করল নিঃসঙ্গ জীবনে আমার পুতুলটা আমার সাথী হয়ে গেল বড় বড় চোখ তার ঘন কালো চোখের মনি কী গভীর কী শান্ত তার দৃষ্টি যেন এইটুকুন বয়সে সে সব বুঝে ঠিক যেন বাবার মতো হয়েছে তার আমি বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম হুট করে বাবু রাব্বুর কথা মনে পড়তেই আমার মুখে মেদুর ছায়া নেমে এলো আমি দীর্ঘ শ্বাস ছাড়লাম ভালোবাসতাম তাকে এতটাই যে তাকে পাবার জন্য মরিয়া হয়েছিলাম একদিন সে হুট করে বলে বসল ব্রেক আমার উপর যেন আকাশ ভেঙে পড়ল তাকে ভালোবাসতাম পাগলের মতো তাকে ছাড়া কীভাবে বাঁচব আমি বললাম মজা করছেন তার কণ্ঠ দৃঢ় শক্ত তোমার কি মনে হয় আমার জন্য বোধশক্তি হারিয়ে গেল আমি তখন ভালোবাসায় অন্ধ তাকে কীভাবে পাব তাই একমাত্র ভাবনা আমার আমি যেন আমার ভালো মন্দ ভুলে গেলাম বললাম আমি মরে যাব আপনাকে ছাড়া আমাকে ছেড়ে যাবেন না সে তাৎক্ষণিক শর্ত রাখলো আমার কাছে ভালোবাসো তবে প্রমাণ দাও আমি হতপাক হয়ে চেয়েছিলাম তার পানি তোতলানো শুনে বললাম আপনার সন্দেহ আমার ভালোবাসায় সে মুখ ঘুরিয়ে নিল কী চলছে তার মনে বুঝতে পারলাম না হুট করে এত বছরের ভালোবাসার মানুষটা কেমনে পরিবর্তন হয়ে গেল আমি ঢুকরে উঠে বললাম কী চান সে চকিতে উত্তর করল যা একজন পুরুষ একজন নারীর কাছে যায় আমার পায়ের তল থেকে মাটি সরে গেল আমি ধপ করে বসে পড়লাম তার পায়ের কাছে আপনি আমার অস্তিত্ব কেড়ে নিতে চাইছেন উনি তাচ্ছিল্য ছুড়ে দিলেন তুমি আমাকে এই ভালোবাসো ঠুনকো তোমার ভালোবাসা আমি ছল ছল নয়নে হাত জোর করে বললাম বিয়ের আগে এত বড়ো পাপ আমি করতে পারবো না আমাকে ক্ষমা করেন সেই মুহূর্তেই সে একটি স্ট্যাম্প পেপার বাড়িয়ে দিল আমার দিকে বলল বিয়ে করো আমায় আমি কি বলবো ভেবে পেলাম না খুশি হব এই ভেবে যে আমি যাকে নিজের অর্ধাঙ্গ হিসেবে চাইতাম সে নিজেই চাইছে বিয়ে করতে নাকি বাবা মার অনুপস্থিতে এত বড় পদক্ষেপ সেদিন যেন আমার ভালো মন্দ ভাবনার ভাবনাটাই হারিয়ে ফেলেছি মস্তিষ্কের নিউরনে যেন একটাই হরতাল তারে হারাতে পারবো না আমি কখনোই না রাজি হয়ে গেলাম তার প্রস্তাবে কোর্টে সবার সামনেই কবুল করে নিলাম আমরা একে অপরকে এরপর সে যা চাইলো তাই হলো ভালোবাসার গভীরত্ব বাড়ল শরীরে শরীর ডুবলো স্পর্শ হল সুগভীর ভালোই চলছিল সব তবে একদিন হুট করে একটি চিঠি এলো আমার ভালোবাসার মানুষ উড়াল দিল চলে গেল ভিন দেশে সেদিন জানতে পারলাম এই পৃথিবীতে আসতে চলেছে নতুন মানুষ আমি কি করব ভেবে পেলাম না বাবা মাকে বলবার সাহস হলো না তবে তারা জেনে গেল তাদের ব্যাখ্যা দেবার সাহস সুযোগ কোনোটাই আমার নেই ভেঙে গেছি যেন পুরোপুরি তখনই আলোকিত করেছে আমার ছোট পরী তাকে ঘিরেই নতুন বাজবার স্বাদ তবে এখনও প্রশ্ন থেকে যায় কেন সে আমাকে ঠকালো কেন চলে গেল সে আমাকে না বলে কি দোষ ছিল আমার তাকে ভালোবাসায় কি ছিল ভুল তবে কেন জানি ভুলতে পারি না তাকে মন বলে সে ফিরবে সে ফিরবে একদিন আমার কাছে এই ভাবনার আজ তিন বছর কোনো যোগাযোগ নেই নেই সন্ধান আমি নামাজে বসি দোয়া করি তার জন্য কেন যেন তার জন্য বদ্ধ আসে না মন থেকে আমি চাই সে সুখে থাকুক যাকে ভালোবেসেছি তাকে কিভাবে বদোয়া করি আর যাই হোক জোর করে তো কারো ভালোবাসা পাওয়া যায় না আমার বাচ্চাটাও আজ বড় হয়েছে কাল সে স্কুলে যাবে নতুন পথ চলাতার তবে এবার তাকে আমি আমার মতো ভুল করতে দেবো না কখনোই না ভালোবাসায় বিশ্বাস ভালো অন্ধবিশ্বাস ভালো না আমি আমার মেয়েকে আজ স্কুলে যাবার জন্য রেডি করাচ্ছি সকাল থেকে এক হাতে সব সামলাতে হচ্ছে আমার মেয়েটিও এটুকুন বয়সে এটা ওটা করতে হেল্প করছে আমি চুলটা বেঁধে এবার ওকে নিয়ে বের হবার জন্য দরজাটা খুলতেই থমকে গেলাম বাহিরে বাবা মা দাঁড়িয়ে আছেন আমি বলবো তার আগে তারা দুজন সরে গেলেন পেছনের তৃতীয় ব্যক্তিটি সামনে আসতেই আমার হৃৎপিণ্ড যেন থেমে গেল আমি আমার অনুভূতিগুলো বুঝতে পারছিলাম না কাপ ছিল শরীর ভয়ঙ্কর রকম সে এগিয়ে এলো আমার হাতে হাত স্পর্শ করলো চিরচেনা সে স্পর্শ যে স্পর্শ পেতে কেঁদেছি যায় না আমার যে প্রতিবার সে ডাকলো দুবার কান পর্যন্ত পৌঁছালো না আমার আমি যেন কিছুই শুনছি না বুঝতে পারছি না দুলছে পুরো পৃথিবী সে বলল আমি ফিরে এসেছি ক্ষমা করবে না আমায় আমি নিশ্চুপ আমার ভিতরে চলছে তোল পার আবেগ অনুভূতির এবার অভিযোগ সুরে কণ্ঠনালীতে পাক বসালো চোখ জোড়া গড়িয়ে বন্যার জল সে খানিকটা ঝাঁকি দিল আমি লুটিয়ে পড়লাম তার বুকে তখনও জ্ঞান আছে আমার সে আতঙ্কিত কণ্ঠস্বরের বলছে কি হয়েছে তোমার কথা বলো পাশ থেকে আমার মেয়েটি কেঁদে উঠলো সরিয়ে দিতে লাগলো তাকে ধাক্কিয়ে বলল আদো ছাড়ো আমার মাকে কেন কষ্ট দিচ্ছ সে কাঁদছে উনি যেন অবাক হল আমাকে প্রশ্ন চোখে দেখতে লাগলেন হাজারটা প্রশ্ন তার চোখে আমি উত্তর দিলাম না উত্তর দেবার সাথী আমার ছিল না আমি নিজেই বোবা জানো পরিবেশ কিছুক্ষণের মাঝেই প্রতিকূল এলো সে আমাকে জড়িয়ে ধরে বলল ক্ষমা করো পরিবার থেকে চাপে পড়াতে দেশ ছাড়তে হয়েছিল আমার আমি চাইনি তোমাকে হারাতে তাই বিয়ে করে ফেলেছিলাম তবে কেন তুমি তোমার ফোন তোমার সাথে সব যোগাযোগের মাধ্যম বন্ধ করে ফেললে তোমাকে খুঁজতে আজ কত বছর লেগে গেল আমি তখনও চুপ আমার মেয়ে আমার পাশে নতুন স্কুল ড্রেসে বসে টুকুর টুকুর দেখছে আমাদের দুজনকে তার স্কুলে সময় হচ্ছে আমি কিছুক্ষণ আগেও ভেবেছিলাম স্কুলের প্রথম দিন আমার মেয়ে বাবা ছাড়া যাবে অথচ আজ তার বাবা পাশেই তাই সব ছেড়ে রা করলাম প্রথম মা চলো স্কুলে যাই মেয়েটি মাথা নাড়লেন উনি তখনও নির্বাক আমাকে জিজ্ঞেস করলেন ও কি আমাদের মেয়ে আমি উত্তর করলাম না তবে সে বুঝে গেছে সে কোলে তুলে নিল তারে বাবার আদরে ভরিয়ে দিল বলল আজ বাবা নিয়ে যাবে স্কুলে মেয়েটি উৎসাহিত গলায় চাচালো বাবা বুঝতে পারলাম মা যতই আদর করুক না কেন বাবার আদরের ঘাটতি পূরণ করতে পারবে না কখনোই এরপর ধীরে ধীরে সব নর্মাল হলো মেয়ে আমার অনেক খুশি বাবাকে পেয়ে পৃথিবীর সব থেকে সুখী বাচ্চাটা যেন সেই আর আমি আমি এখনও ভাবছি ভয়ে আছি আবার ফেলে যাবে না তো সে তখনই শক্ত হাতে ধরলো আমার হাত আমাদের মেয়েটি গুটি গুটি পায়ে যাচ্ছে স্কুলের প্রাঙ্গণে সেই পানে যে বলল আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি আর আমাদের মেয়ে ছাড়া কেউ নেই আমার পৃথিবীর বুকে বিশ্বাস করো একবার যে ভুল আমি করেছি তা আর কখনোই করব না আমি মাটিতে তাকিয়ে রইলাম খুশি আমি অনেক বেশি অনেক অপেক্ষার প্রহর গুনে অনেক পরিস্থিতির শিকার হয়ে আজ আমি পরিপূর্ণ